আসসালামু আলাইকুম এভরিওয়ান। তানভীর বলছি ওভি অটোমোবাইলস থেকে। আজকে সুন্দর, অনেক সুন্দর, আমি বলতে পারি ওয়ান অফ দ্য মোস্ট বিউটিফুল প্রিমিও আই হ্যাভ এভার সিন। বিকজ অফ প্রিমিওতে সাধারণত এই গ্রিলটা আসে না। এটা কিন্তু ক্রাউন শেপের গ্রিল, এবং ক্রাউন গাড়িগুলোতে টয়োটা ক্রাউন এরকম গ্রিল এসে থাকে, বাট প্রিমিও গাড়িতে খুব রেয়ার এই গ্রিলগুলো আসে। যেগুলো একটু হাই প্যাকেজের বা হাই গ্রেডের গাড়ি সেগুলোতে এরকম আসে। তো বড় বড়ের মতো এটা একটা প্রিমিও মডেল 2011, রেজিস্ট্রেশন 2014। গাড়িটা রেড ওয়াইন কালার এবং বেজ ইন্টেরিয়র, এবং গাড়িটা FL HID প্যাকেজ। প্রিমিও FL-এর মধ্যে দুইটা প্যাকেজ থাকে, একটা আপনার হ্যালোজেন প্যাকেজ আর একটা হচ্ছে HID প্যাকেজ। তো এটা হচ্ছে HID প্যাকেজ। এই প্যাকেজগুলো মূলত হয় হচ্ছে আপনার হেডলাইটের ধরনের উপরে। এটা HID হেডলাইট এই গাড়িটাতে আছে, এবং খুবই হাই কোয়ালিটির হেডলাইট। তো গাড়িটার দুই পাশে টাচ আপ হয়েছে, সামনের পিছনের বনেট ব্যাকডালা ছাদ অরিজিনাল আছে, এবং আলহামদুলিল্লাহ গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাসগুলো সবগুলো অরিজিনাল এখনও। তো ভিউয়ার্স চলেন গাড়িটা আমরা একটু দেখি কাছ থেকে কী অবস্থা। সামনে থেকে দেখাচ্ছি গ্রিলটা আসলে খুবই অসাধারণ, অনেক লাক্সারিয়াস এবং একটা ভিআইপি ফিল দেয় এই গ্রিলে। আর হেডলাইট সম্পূর্ণ যেটা HID 100% অরিজিনাল গাড়ির সাথে আসছে সেইটা। এখানে গাড়ির সাথে ফিট হয়ে যে আপনার লাইটটা আসছে, এই যে ফগ লাইট সেটা। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রোম ইউজ করা হয়েছে। অ্যাজ ইউজুয়াল 11 মডেলের গাড়িতে এরকম ক্রোম থাকে না, ওকে, বাট এই গাড়িটাতে আছে এবং এটা খুবই প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। সো কর্নার থেকে আমরা একটু দেখি। পুরো গাড়িটা আসলে অসাধারণ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি বা খোলা কাটা নাই। আমি শুধুমাত্র কিছু ঘষা মাজার দাগ ছিল, সেই দাগগুলো রিমুভের জন্যই আসলে মূলত দুই পাশে টাচ আপটা করতে হয়েছে। আমি টায়ার কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদের, অসাধারণ একবারে, খুবই ভালো টায়ার। রিমটা খুবই সুন্দর দেখতে, ঠিক আছে। 15 ইঞ্চির অ্যালুমিনিয়াম রিম আছে। টায়ার কন্ডিশন যেটা আছে এটা আলহামদুলিল্লাহ আরও মোটামুটি 1 বছরের মতো ইউজ করতে পারবেন, কম করে হলেও। আর অ্যাজ ইউজুয়াল এটা প্রিমিওতে ডোর হ্যান্ডেলে নিকেল থাকবে, গ্লাস বিটে ক্রোম ফিনিশিং থাকবে। লুকিং গ্লাসটা কিন্তু সম্পূর্ণ ফাংশনাল, এবং এটা জ্বলে, এটা ইন্ডিকেটর জ্বলে। একটু আপনাদেরকে দেখাচ্ছি সাইডটা। 4টা চাকার টায়ার খুবই ভালো, এবং আলহামদুলিল্লাহ ভালো ফ্রেশ অবস্থায় আছে। ওকে, আমি একটু এই সাইড থেকে ভিতরের ভিউটা দেখাচ্ছি আপনাদের। দরজার প্যাডটা একটু দেখেন, একটু কাছ থেকে দেখাই, আপনি আসলে বুঝবেন যে এটা কতটা ফ্রেশ এবং ক্লিন। ইন্টেরিয়র অনেক ক্লিন, এবং সিটগুলোতে খুব ভালো মানের, অনেক হাই কোয়ালিটি লেদার দিয়ে কভার ইউজ করা হয়েছে, যেটা আসলে আমি রিমুভ করি নাই। নর্মালি রিমুভ করে ফেলি, বাট এটা খুবই ভালো কোয়ালিটি এবং অনেক দামি একটা জিনিস, এই জন্য আমি গাড়িতে রেখেছি এটা, এবং সুন্দরভাবে এটা ওয়াশ করা হয়েছে, ওয়েল ক্লিনড, এবং খুবই সুন্দর একটা সিট কভার। পিছন থেকে দেখাচ্ছি, পিছনের ইন্টেরিয়রটা দেখেন আপনারা। 3 জনের জন্য খুব ভালোভাবে বসার জায়গা আছে, এবং আলহামদুলিল্লাহ ফ্রেশ। সিলিংটা একদমই নতুনের মতো, এখন পর্যন্ত সিলিংয়ে হাত পড়ে নাই। আর সব থেকে বড় কথা যে আমরা সবসময় কম ইউজের গাড়ি, ওয়েল মেনটেন করা গাড়িগুলো আমরা এনে থাকি। তো আমাদের গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র সব কিছু খুবই ভালো, ফ্রেশ থাকে, ক্লিন থাকে। একটু এই কর্নার থেকে ভিউটা দেখাচ্ছি আপনাদের। চমৎকার একটা গাড়ি, টয়োটা প্রিমিও FL প্যাকেজের গাড়ি, রেড ওয়াইন অ্যান্ড বিস্কিট ইন্টেরিয়র। 14 রেজিস্ট্রেশন বাংলাদেশে, 2014-তে, 2011 মডেল। গাড়িটার তেল এবং গ্যাস দুটোই আছে। পেপারস 100% আপডেটেড। পেপারস আপনারা 1 বছর 2 বছর ফুল পাচ্ছেন। ওকে, পিছনের গ্লাসটা একটু দেখাই আপনাদের। সামনের গ্লাসটা সম্পূর্ণ অরিজিনাল, পিছনেরটা অরিজিনাল, ঠিক আছে, এবং যেটা গাড়ির সাথে আসছে সেটা।
অনেক সময় চেঞ্জ হয়, বাট সেটা অরিজিনাল থাকে, বাট এটা চেঞ্জ হয়নি, এটা গাড়ির সঙ্গে যে অরিজিনালটা আসছে সেটা। ব্যাকডালাটা একটু দেখাই আপনাদের। আসলে আজকে প্রচুর জ্যাম, রাস্তায় অনেক রিক্সা ভ্যান, ঠিক আছে, একটু এগুলো ইগনোর করবেন। ওকে, আমি একটু ব্যাকডালাটা দেখাচ্ছি। ব্যাকডালাটা হচ্ছে, যেহেতু সিএনজি আছে, সিলিন্ডার পাবেন এখানে আপনারা। আর এই যে দেখেন পিছনের যে ফ্রেমিংটা সেটা একদম ফ্রেশ স্টক অবস্থায় আছে, এই পাশ থেকেও, ঠিক আছে। এগুলো আসলে মূল বিষয় গাড়ির দেখার জন্য। পুরোনো গাড়িতে এই বিষয়গুলো আসলে বেশি ফলো করতে হয়। যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট থাকে তাহলে এই জায়গাগুলোতে বেশি আঘাত হয়, এবং এগুলো ঠিকমতো, ফ্রেমটা ঠিকমতো থাকে না, এগুলো নষ্ট হয়ে যায়, এবং কোনো মেকানিকই, কোনো ওয়ার্কশপের লোকই এটা আসলে প্রপার ওয়েতে কাজ করতে পারে না। তো এই ছিল গাড়িটার ব্যাকডালার ভিউ। দূর থেকে দেখাচ্ছি আপনাদের, একদম জাপান থেকে যেরকম আসছে সেরকমই আছে। এই সাইড থেকে আমি দেখাচ্ছি আপনাদের টয়োটা প্রিমিও FL HID ক্রাউন শেপের একটা গ্রিল গাড়িটাতে আছে। আমি একটু এই চাকাটা দেখাই। এটার কন্ডিশনও খুব ভালো, অনেকটা নতুনের মতোই, খুব ভালো মানের টায়ার, এবং আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে এখনও। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রাইন শিটগুলো পর্যন্ত এখন অরিজিনাল। দেখেন প্রত্যেকটা জিনিস এখনও যেটা গাড়ির সাথে আসছে ওরকমই আছে। আসলে কম ইউজের গাড়িগুলোতে খুব বেশি চেঞ্জ হয় না, ঠিক আছে। আর জাপানি গাড়ি যেগুলো বাংলাদেশে আসে এগুলো খুবই ভালো কন্ডিশনের, এলোন প্রিমিও এগুলো আসে। আমি প্যাডটা দেখাচ্ছি আপনাদের, অনেক ফ্রেশ। আর হ্যাঁ, মাস্টার সুইচের প্যানেলটা দেখেন, ভাঙা চোরা এরকম কোনো অবস্থায় নাই, খুব ফ্রেশ অবস্থায় আছে। আর ইন্টেরিয়রটা খুবই ভালো। এই সাইড থেকে দেখাচ্ছি আপনাদের গাড়ির ইন্টেরিয়র, সামনের ইন্টেরিয়রটা। গাড়ির এসির কন্ডিশন সুপার সুপার, একদমই সেরকম ঠান্ডা হয় এসি, বুঝতে পেরেছেন। এসির কন্ডিশন খুবই ভালো, অনেকে এসিটাকে বেশি প্রেফার করেন পুরোনো গাড়িতে। এই গাড়িটার এসির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি একটু আপনাদেরকে মাইলেজটা দেখাই গাড়ির। গাড়ির মাইলেজ হচ্ছে 63,133 কিলোমিটার, এবং এটা আই থিঙ্ক জেনুইন, বিকজ আমরা এরকমটাই পেয়েছি। আর গাড়ির কন্ডিশন দেখে মনে হয়েছে এটা জেনুইন। গাড়ির কন্ডিশনের সাথে গাড়ির যে মাইলেজ সেটা পুরোপুরিভাবে আমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী মিলে যাচ্ছে, কজ গাড়িটা যে কম ইউজ হয়েছে তার প্রমাণ আমরা ইন্টেরিয়রে পাবো। বাইরে ভেতরে কোথাও কোনো সেরকম অ্যাক্সিডেন্ট নাই, কোনো রাফ অ্যান্ড টাফ ইউজের কোনো চিহ্ন আমরা পাইনি আলহামদুলিল্লাহ। আর এসির কন্ডিশন খুবই ভালো। এই যে একটা মাল্টিমিডিয়া সিস্টেম, এটা সম্পূর্ণ অরিজিনাল জাপানিজ, যেটা গাড়ির সাথে আসে, গাড়ির সাথে এরকম আসে, এবং এগুলো খুবই ভালো মানের হয়, খুবই দামি হয়। আপনি আফটার মার্কেট লাগালে এত দামি পাবেন না, এগুলোর কন্ডিশন খুবই ভালো। ব্যাক ক্যামেরাটা অনেক ক্লিয়ার, এখনও দেখতে পাচ্ছেন ফুল ভিউটা ব্যাক ক্যামেরা থেকে আমরা দেখতে পাচ্ছি। আর গাড়িটা সিএনজি এবং অকটেন দুইটা ফুয়েলে খুব ভালো চলে। এসির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, একদম সুপার কুল, আইস কুল অবস্থা। ওকে, আমরা একটু গাড়িটার ইঞ্জিনটা দেখবো, যেহেতু পুরোটাই দেখেছি, ইঞ্জিনটা আমরা একটু দেখি। আমরা গাড়ির ইঞ্জিনটা একটু দেখি। ইঞ্জিনটা দেখেন কতটা ক্লিন এবং পরিষ্কার। আসলে গাড়ি যদি আমরা ইঞ্জিন ক্লিন করাই, বাট যদি ফ্রেশ থাকে, আই মিন কম ইউজ হয়, সেক্ষেত্রে এরকম ফ্রেশ একটা লুক আসে। আদারওয়াইজ গাড়ি যতই আমরা পরিষ্কার করি, যদি ইঞ্জিন নোংরা থাকে বা এটা গাড়ি বেশি চললে সেই ইঞ্জিনটা যদি ইঞ্জিন দেখলে টের পাওয়া যায় আসলে একটা গাড়ি কতটুকু চলছে বা কেমন অবস্থায় আছে, ঠিক আছে। ইঞ্জিনের প্রত্যেকটা স্ক্রু দেখেন কতটা এখনো নতুন অবস্থায় আছে, এবং আলহামদুলিল্লাহ গাড়ির কোথাও কোনো অ্যাক্সিডেন্টের ছাপ সামনে থেকে পাবেন না ইনশাআল্লাহ। ফিজিক্যালি আসবেন, দেখবেন, গাড়িটা আপনাদের অবশ্যই পছন্দ হবে, আমি আশাবাদী, কারণ গাড়িটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর গাড়িটার প্রাইস হচ্ছে 22,25,000 টাকা আস্কিং প্রাইস।
11-র মডেল, 14তে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আছে, একদম ফুল, ঠিক আছে, পেপারস 100% ফুল, পুরো 1 বছর 2 বছর। সো আপনারা ফুল একটা পেপারস পাচ্ছেন। গাড়ির দাম হচ্ছে 22,25,000 টাকা আস্কিং প্রাইস। সামান্য কিছু কমানো যাবে, সেটা গাড়ি দেখার পরে আলোচনা করতে হবে। কেউ ফোনে দামাদামি করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।